আবার দাদা বৌদি বিরিয়ানি, তবে এবার রেস্টুরেন্ট নয়, ব্যারাকপুরের সবচেয়ে পুরনো যে বিরিয়ানি সেন্টার দাদা বৌদি হোটেল, সে দাদা বৌদি হোটেলে এসেছি। অ্যাকচুয়ালি ব্যারাকপুরে থাকার জন্য, মানে ব্যারাকপুরের নিবাসী হওয়ার জন্য, ব্যারাকপুরে যদি বিশেষ বিশেষ অতিথিরা যখন আসেন তারা অনেকেই আমার খোঁজ করেন। তো সেই সূত্র ধরেই যাকে দেখে আমি ভেবেছিলাম যে ইউটিউবে এসে ফুড ব্লগিং করা যেতে পারে। তিনি হচ্ছেন আদনান ফারুক, বাংলাদেশের আদনান ফারুক। 2018 সালে উনি যখন কলকাতায় আসেন, এসে উনি ডাইরেক্ট চলে এসেছিলেন ব্যারাকপুরে দাদা বৌদি বিরিয়ানি খেতে। সে ভিডিও দেখার পরে আমি ইন্সপায়ার হয়েছিলাম যে একজন বাংলাদেশ থেকে কলকাতায় এসে সে দাদা বৌদি বিরিয়ানি ভিডিও করে চলে যাচ্ছে, আর আমি ব্যারাকপুরে থেকে একটু ফুড ব্লগিং কিছু করতে পারবো না, যেখানে আমি কিন্তু একজন ফুডি, খেতে খুব ভালোবাসি। তখন থেকে সে আইডিয়া, আর আমার ইচ্ছাও ছিল যে উনি যদি কখনো আসেন ওনার সাথে একটা স্ক্রিন শেয়ার যদি করা যায়। তো সে সুযোগ হয়ে যায়। উনি কয়েকদিন আগে আমার কাছে ইচ্ছা প্রকাশ করেন যে উনি ব্যারাকপুরে আসতে চান, এসে উনি দাদা বৌদি বিরিয়ানি খেতে চান, তাও আমার সঙ্গে। এটা আমার কাছে একটা প্রাউড মোমেন্ট। সময়টা এসে গেছে, উনি আসছেন প্রায়, এখন উনি আসুক, খাওয়া দাওয়া হবে, অনেক গল্প গুজব হবে, আপনাদের সঙ্গে শেয়ার করবো। বাংলাদেশি নাম করা ফুড ব্লগার আদনান ফারুকের ফুড ব্লগিং দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে পারেন। চলুন যাওয়া যাক, দেখে উনি নিশ্চয়ই আসছেন। দাদা বৌদি তো বিরিয়ানির জন্য বিখ্যাত। একদম, আজকে ব্যারাকপুর নয়, কলকাতা নয়, পুরো বাংলা জুড়েই মোটামুটি নাম এখন ছড়িয়ে গেছে। তাছাড়াও আমি দেখেছি যে বাংলাদেশ থেকে যারা এখানে আসেন তারা অনেকেই কিন্তু দাদা বৌদির কথা বলেন বা তারা খোঁজ নেন। বিরিয়ানি ছাড়া আর কি পাওয়া যায়? ভাত, তাছাড়াও বিভিন্ন ধরনের ভাতের সাথে যে সমস্ত সবজিগুলো পাওয়া যাচ্ছে সেগুলো তো থাকেই। তাছাড়া এখানে খাসির মাংস, কষা মাংস কিন্তু এখানে খুব ফেমাস, লিভার ফ্রাই, এগুলো এখানকার, মানে এটা অ্যাকচুয়ালি বলা যেতে পারে এটা আদি খাবার এখানকার এই হোটেলে। তারপরে এনারা বিরিয়ানিটা সংযোজন করেন একটু পরে, যখন এটা তাও বলা যেতে পারে 30 বছর আগে। এটা আমার আনুমানিক, এটা এই বিষয়ে সন্দীপ দা, মানে এখানকার যিনি ওনার, আমার কাছে ভালো জানতে পারবো। পপুলার হলো তো লাস্ট 5-6 বছর, না তার আগের থেকে। এইটা মোটামুটি 2000 সালের দিক থেকে এটা খুবই পপুলার, মানে বিরিয়ানির জন্যই পপুলার। যখন 2015 পরে ব্লগিংটা স্টার্ট হয় বেসিক্যালি, হ্যাঁ বেসিক্যালি তখন আসলে ব্লগাররা এটাকে মানে এরিয়াটাকে চারিদিকে ছড়িয়ে যায়। আগে ব্যারাকপুর বা তার আশেপাশের এরিয়ার লোকেরা সবসময় এর উপরে একটা টান ছিল। 15 সালের পর থেকে যখন আপনি বললেন, তাহলে ন্যাচারালি এর এটা বেড়ে যায়, প্রসারটা বেড়ে যায়। আপনি তো 2018 সালে যখন আসলেন, 2018-তে আসছি, এসে না আমার মনে আছে আমি কলকাতায় আমার প্রথম ভিডিও হচ্ছে দাদা বৌদি। এয়ারপোর্ট থেকে নেমে আমি ডিরেক্ট এখানে আসা, সেটা আমি দেখেছি এবং দেখে আমার মনে হয়েছিল যে আপনি বাংলাদেশ থেকে আসছেন, সে এত সুন্দর ভিডিও বানিয়েছেন। তখন আমি ভাবছি ভিডিও করবো ব্লগে, তখন না তাহলে আমি ব্যারাকপুর থেকে করতে পারবো না, তাহলে আমি শুরু করি। তখন এটা চিন্তা ভাবনা আমার মাথার মধ্যে আসে। তো ধরতে গেলে আপনি আমার একজন ইন্সপায়ারেশন। আমরা কি খেতে পারি আজকে? বিরিয়ানি তো মাস্ট, লিভার ফ্রাই নিতে পারেন, এটা নিতে পারেন। একটা নেই, আমরা একটা এখানে মনে হয় বিরিয়ানির সাথে কোনটা বেস্ট যাবে বিট্টু? লিভার ফ্রাইটাই বেস্ট যাবে। লিভার ফ্রাই, ঠিক আছে।
রেস্টুরেন্ট আমাদেরকে রেকমেন্ড করে নতুন আইটেম একটা টেস্ট বললো ভেটকি ফিশ ফ্রাই নতুন নাকি এখানে লঞ্চ করেছে। হ্যাঁ এখানে দেখাও আছে। ভেটকি ফিশ ফ্রাইটা কত লিস্টে নেই, তার কারণ ওদের জাস্ট লঞ্চ হয়েছে এটা, মানে এরপরে যারা দাদা বৌদিতে আসবেন তারা এটা পেতে পারেন। অরিজিনাল কেন লিখতে হচ্ছে? অরিজিনালটা লিখতে হচ্ছে তার কারণ এখানে ফিশ ফ্রাইটা না অনেকে ভেটকি বললেও ভেটকি ছাড়াও তারা অনেক রকমের অন্যান্য মাছ ব্যবহার করে, যেরকম কেউ বলে ভোলা ভেটকি, অ্যাকচুয়ালি ওটা ভোলা মাছই, বড় সাইজের ভোলাগুলোকে আপনার ইউজ করে, কেউ পাঙ্গাস ইউজ করে, কেউ বাসায় ইউজ করে, তো তার জন্য এনারা ভেটকি কিনা অরিজিনাল মেনশন করে। আর তার সাথে আছে আপনার কাছে কাসুন্দি, গরম গরম জাস্ট ফ্রাই করে দিল এটা। একটু কাসুন্দি দিয়ে খেয়ে দেখি। ফিশ ফ্রাইটা একদম কিন্তু দেখে মনে হচ্ছে ফ্রেশ ফ্রেশ ফিশ ফ্রাই, তবে কাটা আছে। গরম গরম খাইতে একদম সুপার, এত ভালো এক্সপেক্ট। মাছটা একদম ফ্রেশ এবং ফিলেটা কিন্তু অনেকটাই মোটা, আর উপরে ব্রেড কাম দেওয়া আছে আর কিছু মশলা তো আছে। এটা এত সুন্দর হচ্ছে, ক্রিসপি এবং মাঝখানে একটা মাছের লেয়ার, দ্যাট সুপার। এই হচ্ছে সাইজ অফ দ্য মিট। আমার মনে হয় কলকাতায় সবচেয়ে বড় মিট সাইজ এদের মনে হয়। অ্যাকচুয়ালি এনাদের চিন্তা ভাবনা থাকে যে 1 কিলো যদি মাটন যদি এনারা নেন তাহলে সেখানে 5 পিস বা কোথাও 6 পিস হবে, মানে আপনার এই 170 গ্রাম থেকে 200 গ্রামের মধ্যে, কখনো 160 গ্রামও হতে পারে, এরকম একটা সাইজের মিট দেওয়ার এনারা চেষ্টা করেন, এনাদের বক্তব্য অনুসারে। এবং তাও দেখো মনেও হচ্ছে মোটামুটি একটা মিট পোর্শন মধ্যে 180 থেকে 200 গ্রামের আশেপাশে হবে। এই হচ্ছে আলু। হ্যাঁ, বাংলাদেশ এবং কলকাতা আলু না থাকলে বিরিয়ানি অসম্পূর্ণ একদম। আর এটা দম বিরিয়ানি, আর আপনাদের ওখানে বিখ্যাত তো কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানিটা এখানে খুব একটা পাওয়া যায় না, এখানে পুরোটাই দম বিরিয়ানি, আপনি ভালোই জানেন এটা। এই ব্যারাকপুর দাদা বৌদি যেটা স্পেশালিটি সেটা হচ্ছে এই কলা পাতায় সার্ভ করা। একটা প্রচলিত কথা আছে যে কলকাতার বিরিয়ানি একটু ড্রাই হয়। আমি আসলে যেটা দেখাতে চাই যে এইটার কোথাও একটা ময়েস্ট আছে, একদম সেই ময়েস্টের কারণে রাইসটা কিন্তু একটু মাখা মাখা। এখানকার রাইসটা অনেকটাই মাখা, একদমই আপনার যে কলকাতার যে ট্র্যাডিশনাল যে বিরিয়ানিগুলো যেগুলো অনেকটাই ড্রাই হয়, অনেকটা আপনার লাইট হয়, আর সাইড ডিশ ছাড়া খাওয়াটা খুবই সমস্যা হয়, এই বিরিয়ানিটা কিন্তু একদমই নয়। আপনি এখানে উইদাউট এনি সাইড ডিশ আপনি এটা কিন্তু আরামসে খেতে পারেন। এবং এ থেকে বোঝা যায় যে একটু মাখা টাইপের বিরিয়ানি এই অঞ্চলের মানুষরা পছন্দ করে। এই অঞ্চলের মানুষ পছন্দ করে। শুরু করি আলু দিয়ে ফার্স্ট বাইট। 18 সালের সাথে এখন কোনো পার্থক্য পাচ্ছেন না বলুন, এই বিরিয়ানির সবচেয়ে বড় যেটা গুণ, এক্সট্রা কোনো এসেন্স থাকে না। আপনি কেওড়া জল গোলাপজাম বলুন বা বাকিগুলো তুমি একটা ব্যালেন্স একটা এনে দেখার চেষ্টা করেন। একটুখানি স্পাইসি হয়, হালকা স্পাইসি হয়, স্পাইসি অ্যান্ড হট। আমি একটু মিটটা দেখাই। একদম রিয়াজি মিট, একদম সুপার সফট। আলু দিই, মিট, ফ্যাট, আলু, সুপার কম্বিনেশন তৈরি হয়। এই বিরিয়ানিটা এখন কততে বিক্রি হয় এখানে? মাটন বিরিয়ানি 290, চিকেন বিরিয়ানি 210। মাটনের পিসটা দেখুন খুলে যাচ্ছে, হাড়টা খুলেই গেল, ভিতরে জুসটা মজা আলাদা মজা। এই যে ব্যাপারটা যে মাংসের যে মিটটা এতটা নরম, এটা সত্যি আমি কলকাতা বা তার আশেপাশে সব রেস্টুরেন্টে সত্যি পাই না। আলাদা একটা মিট পোর্শন থাকে যেটা সব জায়গাতে সত্যি পাওয়া যায় না, একদম ঝুরঝুরে আর নরম তুলতুলে মাটন। মাটন দিয়ে গরমে ঘামবেন আর খাবেন। তো ব্যারাকপুরের লোকরা তো জানে, বাইরের লোকেদের জন্য অবশ্যই বলবো, স্পেশালি বাংলাদেশে যদি আসতে চান, দাদা বৌদি রেস্টুরেন্টের ব্যারাকপুরে দুটো আপনার সেন্টার আছে। একটা যেটা আদি সেন্টার, যেটা এটা, আর তাছাড়া পাশে কিন্তু একটা রেস্টুরেন্টও আছে, সেটা এসি রেস্টুরেন্ট, ফাইন ডাইনিং আছে, ওখানে গিয়েও চাইলে কেউ এসিতে এনজয় করতে পারে। সেম ফুড সেম এনজয়, কিন্তু এটার মধ্যে একটা অথেন্টিকেশন আছে, একটা ফ্লেভার আছে। অথেন্টিকেশন, খাচ্ছি এই লোকে লাইন ধরে দাঁড়ায় আছে,
এইটা মানে যেটা অন্য কোথাও সত্যি পাওয়া যায় না। এই আপনি এখানকার একটা স্পেশালিটি, সেটা হচ্ছে আপনার গ্রিন চাটনি। এই গ্রিন চাটনিটা পুদিনা পাতা, ধনে পাতা, তারপরে ধরুন টক দই, তেঁতুল, রসুন, এগুলো অনেক কিছুতে বানিয়ে দেয়। একটু ট্রাই করে দেখতে পারেন আপনি, বিরিয়ানির সাথে একটা আলাদা একটা ফ্লেভার আপনার নিয়ে আসবে। সেটা হচ্ছে এই দাদা বৌদি রেস্টুরেন্টের একটা অথেন্টিক ব্যাপার। এখন ধীরে ধীরে চারিদিকে চালু হয়েছে, কিন্তু এটা এখান থেকে প্রথম শুরু হয়। আমি দেখেছি, মানে এর আগে আমি খুব একটা দেখতে পাইনি। আচ্ছা, টক টক ব্যাপারটা আমরা অতটা ঠিক। আর বিরিয়ানি আমি সবসময় বিরিয়ানি জুসেই খেতে চাই, বিরিয়ানির সাথে অন্য কিছু অ্যাড করতে চাই না। এটা অ্যাকচুয়ালি কখনো অনেকে ফ্লেভার করে, ধরুন বিরিয়ানির রাইসটা অনেকটা থাকলো তো, খেতে খেতে হয়তো এখন যদি আপনার অনেক কিছু স্বাদটা চেঞ্জ করতে চান, একটু গ্রেভি বা একটুখানি টেস্টটা একটু চেঞ্জ হবে, তখন এগুলো আপনাকে একটু হেল্প করবে। এইখানকার যে আলু, এই আলুটা হচ্ছে পেঁয়াজ রসে বয়েল করে এনারা, সেজন্য কালারটা দেখুন একটু ব্রাউন কালার, মশলাগুলো অনেকটা ভিতরে ঢোকে। আর অনেক জায়গায় কী হয়, বা আমরা যেরকম বাড়িতে করি, হয়তো দেখা যায় যে একটু আলাদাভাবে আলুটাকে বয়েল করে নিই, এখানে সেটা করে না, কিন্তু এরা ফ্রাই করে নিই। এরা একদম তা করে না, কোনোটা ফ্রাই নেই, একদম র আলুটাকে পেঁয়াজ ফ্রাইয়ের পরে জল দিয়ে দেবে, জল দিয়ে তার মধ্যে এটা বয়েল করে নেবে। তার জন্য কালারটা, আর তার মধ্যে শুকনো লঙ্কা অনেকটা দেয়, যার জন্য কালারটা একটু স্পাইসিনেসটা দুটো একবারে আসে। এটা হচ্ছে লিভার ফ্রাই, লিভার ফ্রাইটাতে একটু যাই। লিভার ফ্রাই, গ্রেভিটা একটু মিক্স করে দিলাম। মেটে, তার সাথে একটু মেটে কষাও আছে, মেটে কষাটা আসলে একটু গ্রেভিটা মিক্স করি। প্লেটটা দেখে মনে হয় ছোটো বা কম বিরিয়ানি আছে, কিন্তু অ্যাকচুয়ালি তা না, আছে কিন্তু অনেকটাই। গ্রেভিটা একদম প্রপার ভুনা টাইপের গ্রেভি। এটাও বিরিয়ানি বা পোলাও রাইস দিয়ে খেতে ভালো লাগে, ভালো লাগছে। বিরিয়ানির সাথে এটা একদম পারফেক্ট যাবে, একদম স্পাইসি আছে, ঝাল ঝাল আছে। আমি যদিও বাংলাদেশ কখনো যাইনি, যাওয়ার খুব ইচ্ছাও আছে। শুনেছি বাংলাদেশের খাবারগুলো একটু স্পাইসি হয়, সেরকম না, নর্মাল, কিছু স্পাইসি কিছু নর্মাল হয়। আদনান দা, চলুন হইয়া খাসি রে খাসি, মুখে বললেই হাসি। আদনান দা, খাওয়াটা আমরা শেষ করি। বিরিয়ানিটা অনেকটাই আছে, খেতে বেশ সময় লাগবে, তারপরে বেরিয়ে না হয় এ বিষয়ে নিয়ে আমরা আলোচনা করবো আরও। তো খাওয়াটা ভীষণ আলোচনা হবে আমি। ওকে, আচ্ছা মামা, এখানকার বিরিয়ানি কেমন লাগতেছে? আমি খাওয়া কেবল স্টার্ট করলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। ভালো লাগছে? অনেক ভালো লাগছে। মজা বলতে কি, আমি অন্যান্য জায়গায় ট্রাই করছি, যেটা তার চেয়ে অনেক বেটার, অনেক বেটার, মানে বাংলাদেশের কাছাকাছি, আমাদের যে টেস্ট বাট যেটা ওইটার কাছে, বাংলাদেশের টেস্ট বাটের কাছাকাছি। ঠিক, তোমার কেমন লাগলো? খুবই মজা, খুবই মজা, খুবই মজা। এই টেস্টটা ডিফারেন্ট, মাংসটা খুব সফট, মাংসটা সফট, আর কোয়ালিটি মাংসের একদমই অন্যরকম নাকি? অন্যরকম একদম। এক একটা টেস্ট তো এক এক রকম লাগে। হ্যাঁ, কিছু সময় এইটা খেতে খুব ভালো লাগে। আই থিঙ্ক দিস ইজ গেম চেঞ্জার। ইয়েস, আমি সেটাই বলছিলাম যে এটা হচ্ছে একদম গেম চেঞ্জারে কাজ করবে। অলরেডি তো আমরা দাদা বৌদিতে বিরিয়ানি খেলাম, সেখানে তো বেশ অলরেডি হেভি হয়ে গেছি। কিন্তু আপনি বললেন যে আপনি ব্যারাকপুরে বিরিয়ানি ট্যুর করতে চান, মানে এখানকার বিশেষ বিশেষ বিরিয়ানি সেন্টারগুলো ঘুরতে চাচ্ছেন। তো ন্যাচারালি আমার কাছে আর একটা বড় অপশন থাকবেই, সেটা হচ্ছে সেটা বলা যেতে পারে বাপি। সেটা হ্যাঁ, আমিও ঢাকা থেকে আসলে এটার উপরে অনেক ব্লগ দেখছিলাম, দেখেছি বিভিন্ন জন। আচ্ছা, আমার একটা অভ্যাস কি, আমি সবার ব্লগ দেখি, ঠিক ঠিক সবার ঠিক ঠিক। একটা দুটা করে হলেও ভিডিও দেখি। বাহ, এটা হচ্ছে আপনার ব্যারাকপুরে কল্যাণী হাইওয়ে আছে, তার ঠিক পাশেই বাপি বিরিয়ানি। এটাও অ্যাকচুয়ালি অনেক বলা যায় স্ট্রাগল করে বানানো বিরিয়ানি দোকান। এরা খুব ছোট ছিল, সেখান থেকে আজকে বেশ বড়সড় একটা সেন্টার রয়েছে।
ব্যারাকপুরে বিরিয়ানির নাম উঠলেই দাদা বৌদি যেরকম নাম ওঠে সেরকম একটা ডিবাপি নামটাও মানুষের কাছে উঠে আসে। তো কি ধরনের বিরিয়ানি পাওয়া যায় এখানে মাটন বিরিয়ানি যেরকম পাওয়া যাবে তার সাথে চিকেন বিরিয়ানি আছে, আর এনাদের স্পেশালিটি হলো মানে মাটনের দোকানও আছে যেখানে নিজেরা বিক্রি করেন, যার ফলে কি এনারা পিওর রিয়াজি মাটন কিনে আনতে পারে, সোর্স করতে পারে। এনাদের মাটনটা অ্যাকচুয়ালি গুড, খুব হ্যাঁ গুড কোয়ালিটি মাটন। আর চিকেন চাপটা এখানকার খুব স্পেশাল হয়। এই দুটোই তাহলে আমরা বিরিয়ানি আর চিকেন চাপ খেয়ে যাওয়া যাক। আপনার ডিবাপি বিরিয়ানি, ব্যারাকপুর বিরিয়ানি জার্নির মধ্যে এই দুটো দোকান হচ্ছে সবচেয়ে ফেমাস বা যারা নাম করতে পেরেছে। এখানকার বিরিয়ানি হচ্ছে প্রাইস নিয়ারলি সব একই রকমই প্রায়। এখানে 280 করে পার প্লেট মাটন বিরিয়ানি, আর চিকেন বিরিয়ানি 210 টাকা। আর এখানেও কিন্তু সেম সিস্টেম, যেরকম পেঁয়াজ শসা আর তার সাথে যে গ্রিন চাটনি ব্যাপারটা এখানেও কিন্তু আছে। ওখানে মনে হয় মাটন বিরিয়ানিটা ছিল 290 আর এখানে হচ্ছে 280, হ্যাঁ 10 টাকার হেরফের। আর এখানে হচ্ছে কাগজের পাতায় দেয়, যেটা আমার কাছে বেশ ভালো লাগে, এটা ইউজ অ্যান্ড থ্রো ম্যাটার। ওখানে দেখেছি আমরা কলা পাতা, আর এখানে হচ্ছে কাগজের ফুল, ডিসপোজেবল। আবার প্লেটের উপরে বসে দাও। হ্যাঁ প্লেটের উপর বসে দাও। আর আরেকটা যেটা এখানে স্পেশালিটি সেটা হচ্ছে আপনি খাওয়ার পর মনে হলো যে আমার আরেকটু রাইস হলে বেশ হতো, সেই সিস্টেমটা এখানে আছে। মানে আপনি চাইলে রাইস আরও এক্সট্রা চাইলে পাবেন, তার জন্য আলাদা কোনো চার্জ নেন। এক্সট্রা রাইসটা ফ্রি। মানে ধরুন একটা আলু মনে হচ্ছে আপনার একটা এক্সট্রা হলে ভালো হতো, চাইলে আপনি পাবেন আলু। সাথে এখানকার যেটা আরেকটা ফেমাস আইটেম সেটা হচ্ছে আপনার চিকেন চাপ। এই চিকেন চাপের প্রাইস 130 টাকা করে। এটা কিন্তু এই রেস্টুরেন্টের একটা ফেমাস আইটেম। চিকেন বিরিয়ানি তো আছে অ্যাজ ওয়েল অ্যাজ যেরকম করে থাকে চিকেন বিরিয়ানি খাওয়ার আর একটা জিনিস আছে, এখানে টেবিলে কিন্তু মরিচ বা আপনাদের কাঁচা লঙ্কা থাকে কিন্তু। আরেকটা এদের আমি শুনে দেখেছি যেটা, সেটা মাটনের সাইজটা বেশ একটু অ্যাট্রাকটিভ হয়, নিয়ারলি সেম বা বড় এরকম ব্যাপার থাকে। এবার এখন জানি না, আপনি ওটা দেখানো ক্ষেত্রে তো নিয়ারলি সেম হবেই তো, তাই না? মনে হচ্ছে সেম। হ্যাঁ এই দেখুন একই ওই কিলোতে আপনার 6টা সিস্টেম বা কখনো 5টা, এই সিস্টেম লজিকেই এনারা চলে। এটা কি 5টা 6টা নাকি 7টা? এটা তো মনে হচ্ছে একটুখানি 7টা, ওটা দেখে মনে হচ্ছিল 5টা বা 6টা হতে পারে। হাড় বেরিয়েছিল, হ্যাঁ এটা 6টা হয়, আপনার 6টা হয়। আমাদের দেশে সবচেয়ে হ্যাঁ সবচেয়ে বড় কাচ্চি হয় পিস, সেটা 10টা হয় শুনেছি। 8টা হয় না? 8টা বিয়ে বাড়িতে সেটা 8টা হয়। বাট কমার্শিয়ালি মার্কেটে যেটা হয় 10টা 11টা 12টা 10টা 11টা 12টা। আর ব্যারাকপুর বিরিয়ানির একটা বিশেষত দেখবেন, রাইসগুলো একটুখানি যেরকম আপনার জুসিনেসটা পাবেন, ময়েস্ট ব্যাপারটা আছে। আর দ্বিতীয়ত কালারটা একটু ব্রাউন কালার টাইপের বিরিয়ানি, ইয়েলো কালার না, হোয়াইট বা ইয়েলো না, যেমন দেখবেন অনেকটা একটু ব্রাউনিশ কালার বিরিয়ানি, কারণ স্পাইসিনেস এখানে অনেক বেশি থাকে। মানে এই জায়গাটা সামহাউ বিরিয়ানির জন্য ফেমাস একটা জায়গা। হ্যাঁ মানে এক একটা জায়গা থাকে না, যেমন ব্যারাকপুর, আমাদের দেশে টাঙ্গাইলের চমচম, ব্যারাকপুর ইজ ফেমাস ফর বিরিয়ানি। দেখতে অনেকখানি ময়েশ্চার, কিন্তু যেন ড্রাই, একটু মনে হচ্ছে ড্রাই আছে। পরপর দুটো বিরিয়ানি খাচ্ছি। হ্যাঁ না এটাও হতে পারে যে আপনি এমন একটা বিরিয়ানি খেয়ে এসেছেন তার সাথে মনে হচ্ছে ড্রাই। যদি এটা না খেতেন তাহলে হয়তো ড্রাইনেসটা আপনার লাগতো না। আলু কনসেপ্ট সেম, ওই পেঁয়াজ রসে বয়েল, তার জন্য কালারটাও দেখুন সেম। খুব সুন্দর সেদ্ধ। আপনি তো বিরিয়ানি স্পেশালিস্ট, আমি আপনাকে সাজেস্ট করবো যে রেস্টুরেন্টের বিরিয়ানি খাবেন না, কাচ্চি। রেস্টুরেন্টের কাচ্চি আপনাকে একটা কাচ্চি সম্বন্ধে রং আইডিয়া, অ্যাবসলিউটলি রং আইডিয়া। আচ্ছা আপনি বলবেন যে এই জিনিসের এত হাই, যেটা ইন্দ্রজিৎ লাহিড়ী
আচ্ছা সাডেনলি সে যখন যায় ওখানে, আমি তখন একটা ফেমাস শেফের শ্যুট করছি, আচ্ছা এই কাচ্চি শ্যুট। আমি তাকে বললাম যে এয়ারপোর্ট থেকে ডিরেক্ট আপনি আমার শুটিং আছে। সে গেল, যাওয়ার পরে সে অরিজিনাল বিয়ে বাড়ি কাচ্চি বিরিয়ানি, তাহলে তো আমার কোনো দাওয়াতেই যেতে হবে। দাওয়াতে তো তাদের সাথে কমিউনিকেট করা। এই যে বাপির আলু এত নরম তুলতুলে আলু, এটা এখানকার বেশ মজাদার। কাচ্চির মিট কিন্তু এর চাইতেও নরম না, এর চাইতেও সফট। বাংলাদেশে যে বিরিয়ানি যেটা হয়, একটা তো জানি যে চিনি গুঁড়া চাল হয়, এই চিনি গুঁড়া চালটাকে অ্যাকচুয়ালি আতপ চাল কি? আতপ চাল, আতপ চালেরই সুগন্ধি যেটা আছে ফরম্যাট, মানে আমরাকে অনেকটা গোবিন্দভোগ চাল বলি, সেম টাইপেরই চাল বলি। এটা দুটা চাল আছে, আচ্ছা একটা হচ্ছে চিনি গুঁড়া, আচ্ছা, আর একটা হচ্ছে চাল হচ্ছে কালি জিরা। কালি জিরা, ওই ধরনের সুগন্ধি চালের দুটা ফরম্যাট, আচ্ছা, একটা কালি জিরা আর একটা চিনি গুঁড়া। চিনি গুঁড়া, ওটা দিয়েই আসলে বিরিয়ানি করতে হবে। বাংলাদেশের বিরিয়ানি ওই দুটো চাল দিয়ে দিত, এবং কেন জানি অনেক টেস্টি হয়। হ্যাঁ, বাট ইদানিং কালে শুরু হয়েছে যে বাসমতি এটা বিরিয়ানি চাল, এক্সট্রা গ্ল্যামার, এক্সট্রা গ্ল্যামার। মাটনের এখানে দেখুন এই যে ব্যাপারটা আজকে একদম মানে বেরিয়ে আছে, দুটো পিসই কিন্তু একই রকম, দুটো একই রকম পড়েছে, দুটোই কিন্তু নাল্লি পড়েছে, নলির পিস, আর যেটা আমার সবচেয়ে ফেভারিট। যে ডি বাপি অ্যাকচুয়ালি আর ম্যাডামের যিনি ওনার মানে ওয়াইফের নাম হচ্ছে ডলিদি, ওনার নাম হিসেবে হচ্ছে ডি, বাপি যে বাপি দ্য হাজব্যান্ড, সেই হিসেবে ভাবা। আর এনাদের খুব স্ট্রাগলিংয়ের মধ্যে দিয়ে এই দোকানটা চালু হয়। 16 বছর আগে বেড়ার ঘরে, ছোট্ট ঘরের মধ্যে এনারা চালু করেছিলেন, আর সেখান থেকে আজকে হতে হতে একটা নয় দুটো বিরিয়ানি সেন্টার বানিয়েছেন, যেখানে প্রচুর মানুষেরা আসছেন প্রতিদিন বিরিয়ানি খেতে দূর দূর থেকে। সেটা চাপটা একটু টেস্ট। হ্যাঁ, এখানে আরেকটা ফেমাস আইটেম, কোনো অসুবিধা নেই না। আমি কিছুটা গ্রেভিটা নিয়ে আসবো। জলের কালারটা এমন রকম মনে হচ্ছে সরিষা, হ্যাঁ মনে হচ্ছে সরিষা মুরগি, সরিষা মুরগি মনে হচ্ছে। সর্ষে চিকেন। গ্রেভিতে তেলের পরিমাণটা অনেকটা বেশি আছে, তাই না? এটা দেখে মনে হয়েছিল টেস্টটা মনে হয় একটু মিষ্টি মিষ্টি টাইপ, কিন্তু অতটা মিষ্টি না, একদম স্পাইসি, সুইটনেস পার্ট থাকে রোস্টে, মুরগি মশলামে, হ্যাঁ সেরকম না, কিন্তু এটা সেরকম একটু স্পাইসি, একটু ঝাল। ঝাল ঝাল, যার জন্য এর সাথে একটু যাচ্ছিল, মানে বিরিয়ানির সাথে একটা কম্বিনেশনটা খারাপ হচ্ছে। তো খাওয়া দাওয়াটা আমরা শেষ করি, ধীরে ধীরে খেতে হবে, কারণ দুটো বিরিয়ানি খাওয়া হচ্ছে, একটু সময় না দিলে হবে না, খাওয়াটা শেষ হবে কি করে। তো খাওয়া শেষ হোক, তারপর আসছে এবার। অসংখ্য ভালো লাগলো, থ্যাংক ইউ যে আপনি বাংলাদেশ থেকে এসেছেন এবং সেখানে আপনি ভেবেছেন যে আমি আপনার সঙ্গে ভিডিও করতে পারবো, এটা আমার কাছে প্রাউড ফিলিং। আমি জানেন আপনার ভিডিও কবে থেকে দেখি, আমি তো আপনার সাথে যোগাযোগ হয়েছে। হ্যাঁ হ্যাঁ একদম, এটাই আমি সবসময় বলি, আমি সবার কন্টেন্ট দেখি না, সেটা আপনি বলেছেন। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো। ব্যারাকপুরের মেইন আইটেম যেটা বিরিয়ানি নিয়ে আমরা একটা ওয়ার্ক করলাম, ঠিক। হোপফুলি সামনের বছর যখন আসবো অন্য কোনো একটা টপিক ধরে আপনারা একদম তখন ব্যারাকপুর বা তার আশেপাশে এলাকা নিয়ে অবশ্যই ঘুরে আপনাকে দেখাবো। বাংলাদেশে আসেন, অবশ্যই যাব, এটা আমার ড্রিম যে বাংলাদেশে যাবার। অবশ্যই বাংলাদেশে আসেন, ঘুরেন, বাংলাদেশের সমস্ত ফুড টেস্ট করেন, অবশ্যই যাব, ভালো লাগবে অবশ্যই, আশা করি। থ্যাংক ইউ, বাই বাই। ব্যারাকপুরে আদনান ফারুক এসেছিলেন, এত ভালো লাগলো কি বলবো, যে অনেক বছর ধরে ওনার ভিডিও দেখছি, ওনার ভিডিও দেখে আমি ইন্সপায়ারেশন পেয়েছি। আজকে উনি যে ব্যারাকপুরে এসেছেন এবং ভেবেছেন যে আমি ওনার সাথে থাকতে পারি, এটা আমার কাছে একটা গর্বের ব্যাপার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানান। ব্যারাকপুরের বিভিন্ন জায়গার ভিডিও আপনাদের কাছে অনেক সময় অনেক রকমভাবে তুলে ধরার চেষ্টা করেছি, এবার না হয় সাথে অন্য একজন স্পেশাল গেস্টের সাথে আপনাদের সঙ্গে তুলে ধরলাম। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাপোর্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। বাই বাই, দেখা হবে নেক্সট দিন নতুন কোনো ভিডিও। বাই।